আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে একটি মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডটা কম্পিউটারে লাইন পায় না। এটা আমরা অপারেশন করব এবং সার্জারি করব, দেখব এই মেমোরি কার্ডটার ভিতরে কি আছে। আমরা কোনোদিন এই বিষয়টা নিয়ে এক্সপেরিমেন্ট করি নাই। আজকে আমরা সর্বপ্রথম মাইক্রোস্কোপের নিচে এই মেমোরি কার্ডটা রেখে আমরা সার্জারিক্যাল ব্লেড দিয়ে এটাকে সার্জারি করব। তো ভিউয়ার্স, অলরেডি আমি ব্লেড দিয়ে ঘষাঘষি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই আমি এই মেমোরিটার ভিতরে কি আছে সেটা বের করার চেষ্টা করব, দেখব এর ভিতরে কি থাকে এবং লাইনগুলো কেমন হয়। এটা আমি কোনোদিন দেখি নাই, আজকেই আমার জীবনের প্রথম আমরা এটা এই বিষয়ের উপরে আমরা একটা এক্সপেরিমেন্ট করব যে এটা কোথায় কোথায় প্রবলেম হয়। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই তোমরা দেখতে পারছো কিছুটা দেখা যাচ্ছে গোল্ডেন কালারের। তো ভিউয়ার্স, এগুলোই হচ্ছে এই মেমোরি কার্ডের মনে হয় লাইন। আমরা এটা ঘষতেছি, ঘষাঘষি করে শেষ হলে দেখব যে বিষয়টা কি। আমরা ডিজিটাল মাইক্রোস্কোপের মাধ্যমেই এটা দেখতেছি এবং কাজ করতেছি। তো ভিউয়ার্স, তোমরা আবার এগুলো করতে যাও না খালি চোখে। খালি চোখে ভালো মেমোরি এভাবে কখনোই করবা না, কারণ এটা খালি চোখে কিন্তু এত বড় দেখা যায় না এবং এগুলো বোঝা খুবই কষ্ট। আমরা ডিজিটাল মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতেছি এবং আইডেন্টিফাই করব যেগুলো ভিতরে কি থাকে কি হয়। তোমরা ইতিমধ্যে দেখতে পারছো ঝাপসা ঝাপসা। আমি এর ওপরে পেস্টিং করা থাকে, কালো এক ধরনের পেস্টিং। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমি একটু থিনার দিয়েছি, ভিতরে লেয়ারগুলো অলরেডি দেখা যাচ্ছে। আমরা এখানেই থেমে থাকবো না, আমরা পুরোটাই ঘষাঘষি করব, ঘষাঘষির মাধ্যমে এটা তুলে ফেলব। আমরা একদম পুরা এটা ফ্রেশ করে ফেলব, দেখব এর ভেতরে কি আছে। তো বন্ধুরা, ঘষাঘষি করতেছি যতক্ষণ না পুরো লাইনগুলো দেখতে পারবো না ততক্ষণ এই ঘষাঘষি চলবে। আমরা সুন্দর করে এটাকে দেখা এবং বোঝার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা ধৈর্য সহকারে অবশ্যই দেখবে, কারণ মেমোরি কার্ড কম বেশি সবাই ব্যবহার করে। আর তোমরা সবসময় ভালো মানের মেমোরি কার্ডগুলোই কিনবা। এগুলো কমা মেমোরি কার্ড মার্কেটে আসে অল্প টাকায়, এগুলো ভুলেও তোমরা কেউ নিবা না। তোমরা সবাই ভালো কোয়ালিটির মেমোরি কার্ড কেনার চেষ্টা করবা, একটু দাম বেশি হলেও, কারণ এই মেমোরি কার্ডগুলো খুবই দুর্বল এবং রিপেয়ারিং করা মেমোরি। তো ভিউয়ার্স, আমরা সম্পূর্ণটা কি করার চেষ্টা করতেছি, দেখব বিষয়টা কি। এই মেমোরি কার্ডটা কোনো লাইন হয়তো বা ড্যামেজ হয়ে গেছে, কানেকশন ছুটে গেছে, এরকমটা প্রবলেম হতে পারে। আমরা সুন্দর করে এটার লাইনগুলো আইডেন্টিফাই করব, দেখব যে কি প্রবলেম। আমরা অলরেডি অনেকটা পরিষ্কার করে ফেলেছি। বন্ধুরা, প্রায় আমাদের শেষের দিকে, আর এই নিচের দিকে অল্প একটু আছে, এটুকু আমরা সুন্দর করে তুলে নিব এবং হার্ডভাবে, এটা হার্ড পেস্টিং দ্বারা এটাকে পেস্টিং করা হয় মেমোরি কার্ডগুলো। আমরা ভিডিওটা স্কিপ করে দিয়েছি বলে আমরা কত জোরে কাজ করছি সেটাই দেখাতে পারছি। দেখুন মেমোরি কার্ডটা কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে এবং অলরেডি একটি লাইন ধরা পড়েছে।
আমাদের চোখের সামনে। তো ভিউয়ার্স সেই লাইনটা আইডেন্টিফাই করব। এই যে দেখুন এই লাইনটা এখান থেকে মিসিং, এই কারণে মেমোরি কার্ডটা হয়তো বা ইনসার্ট হচ্ছে। আমরা এই লাইনটা সুন্দর করে একটি চিকন চুলের মতো জাম্পার ওয়্যার তার দিয়ে এটাকে জাম্পার কানেকশন করব। তো ভিউয়ার্স দেখুন একটি লাইন মিসিং হয়েছে, এই মিসিং লাইনটা আমরা জাম্পারিং করব। জাম্পারিং করলে আমাদের এই মেমোরি কার্ডটা ভালো হয়ে যাবে আশা করি। আমরা সুন্দর করে ইউভি গ্লু দিয়ে চারি সাইডটা ঢেকে নেব, না হলে একটা তার জাম্পার করার জন্য কানেকশন করতে গিয়ে আরেকটার সঙ্গে লেগে যাবে, তখন শর্টিং প্রবলেম হবে, মেমোরি কার্ডটা আর বাঁচানো সম্ভব হবে না। একবার শর্ট হয়ে গেলে এই মেমোরি কার্ডটা বাতিল বলে ঘোষণা করা হবে। এই কারণেই আমরা সুন্দর করে এটাকে চারি সাইডটা আর ইউভি গ্লু দিয়ে আমরা প্রথমবার শুকিয়ে নেব। শুকানোর পরে আমরা এই জায়গাটা ঘষে হালকা করে ঘষে আমরা লাইনটা বের করে আমরা আয়রন দিয়ে একটা জাম্পার করে কানেকশন করে দেব। 100% মেমোরি কার্ডটা ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স আমরা সম্পূর্ণটাই ইউভি গ্লু দিয়ে আমরা উপরটা ঢেকে দেব। দেখুন আমরা সুন্দর করে এটাকে ঢেকার চেষ্টা করতেছি। অলরেডি আমাদের লাইনগুলো ঢেকে গেছে। আমরা লেজার লাইটের মাধ্যমে এটাকে শুকিয়ে নেব। আমাদের কাছে লেজার লাইট আছে। তো ভিউয়ার্স আমরা লেজার লাইট দিয়ে এটাকে শুকানোর চেষ্টা করব। আমরা সুন্দর করে ইউভি গ্লু দিয়েছি। এই লেজার লাইটটা খুবই সুন্দর কাজ করে। মাত্র 30 সেকেন্ডের মধ্যেই এই পেস্টিংটা হার্ড হয়ে যায়। তারপরেও আমরা অনেকক্ষণ ধরে রাখি এগুলো সুন্দর করে শুকানোর জন্য। তো ভিউয়ার্স আমাদের এটা শুকিয়ে গেছে এবং যে লাইনটাই হয়ে গেছে এটা শুধু আমরা সার্জারিক্যাল ব্লেডের মাথা দিয়ে বের করে নিলাম। আমরা সুন্দর করে এখন এখানে জাম্পার কানেকশন করব। হালকা করে পেস্ট দিয়ে নিলাম। আমরা এখানে শোল্ডার ধরিয়ে নিব। তো ভিউয়ার্স শোল্ডার ধরানো কমপ্লিট হয়ে গেল। আমরা এখানে একটি জাম্পার কানেকশন করব, একটি চিকন তার। এই যে বন্ধুরা দেখুন এটা চুলের মতো চিকন, এটাকে আমরা এখানে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স আমাদের অলরেডি কানেকশন করা হয়ে গেছে। এই যে দেখুন তারপরে ভালো করে সুন্দর করে মজবুত করে ঢালাইগুলো করলাম। এই মাথাটা কেটে দিলাম। তো ভিউয়ার্স দেখুন আমাদের কানেকশনটা হয়ে গেছে। আমরা সুন্দর করে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পরে আমরা এর উপরে আবার ইউভি গ্লু দেব, দিয়ে পুরাটা পেস্টিং করে দিব। এই যে দেখুন, কারণ ইউভি গ্লুটা না দিলে মেমোরি কার্ডটা শর্ট হয়ে যাবে এবং আরও লাইন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা ইউভি গ্লুটা দিয়ে আমরা আবার আগের পরিবেশে এটাকে নিয়ে যাব। কারণ এটা গ্রিন কালার হবে, আগে তো ব্ল্যাক কালার ছিল, আমরা গ্রিন কালারটাই দিব। তো ভিউয়ার্স সুন্দর করে আমরা এটাকে সব জায়গাতে ছড়িয়ে সুন্দর করে সমানভাবে এটাকে চারিদিকে দেওয়ার চেষ্টা করতেছি। যেখানে কম হয়েছে সেখানে টেনে আবার সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লেজার লাইট আবারও দিয়ে শুকানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স
আমরা লেজার লাইট দিয়ে এটা শুকানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন আমাদের মেমোরি কার্ডটা জীবনটা আবার ফিরে পেয়েছে, আমাদের সার্জারি কমপ্লিট হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।